আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শিউলিস কিচেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো আমার ভীষণ পছন্দের নারকেলের পুলি পিঠা। আর আজকের এই পিঠাটি আমি কোনো রকম তেল ছাড়াই তৈরি করে দেখাবো। এই পিঠাটি খেতে অসম্ভব মজা, একটা খেলে আরেকটা খেতে ইচ্ছা করবে। আজকের এই নারকেল পুলিটি খুব সহজভাবে অল্প উপকরণে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার আগে দেখার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক নারকেল পুলি তৈরি করার পুরো প্রস্তুত প্রণালী। নারকেলের পুলি পিঠা তৈরি করার জন্য আমি প্রথমেই নারকেলের পুরটা তৈরি করে নিব। আর এই জন্য চুলায় হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে আমি সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। নারকেল আর চিনি থেকে একটা পানি বের হয়ে নারকেলটা সিদ্ধ হয়ে যাবে, আর এটাকে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু চিনিটা নিচে থেকে লেগে যেতে পারে। আমার এখানে চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন নারকেল আর চিনিটা কিন্তু একদম গামাখা মাখা ভাব চলে এসেছে। আমি এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে আরেকটু ব্রাউন কালার করে নিতে পারেন, তবে এর থেকে বেশি আমি আর করছি না। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। নারকেলের পুরটাকে ঠান্ডা করতে দিয়ে আমি এখন অন্য একটি পাত্রে বসিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ পানি। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পানিটা ফুটে আসার জন্য অপেক্ষা করছি। পানিটা ফুটে আসলে আমি এখন এর মধ্যে 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়ার পরিবর্তে ময়দাও দিতে পারেন, অথবা 1 কাপ পরিমাণ চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ ময়দা দিয়েও আপনারা এই ডোটাকে তৈরি করে নিতে পারেন। আমি এখন ডোটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমরা চালের গুঁড়ার রুটির জন্য যেভাবে ডো তৈরি করি, সেমভাবে এই পিঠার জন্য একইভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। আমার এখানে ডোটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আমি এটাকে একটু হালকা গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিব। যে কোনো ডোই যত ভালো করে মথে নেওয়া যায় পিঠা বা রুটি ততটাই ভালো হয়, তাই এটাকে একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। ভালো করে মথে নেওয়ার পর আমি এখন এই ডোটা থেকে ছোট ছোট রুটি তৈরি করে তারপর আমি পিঠাটাকে তৈরি করে নিব। আর এই জন্য আমি প্রথমে একটা রুটি তৈরি করে নিচ্ছি। নারকেলের পুলি পিঠা হয়তো আমরা সবাই কম বেশি তৈরি করতে জানি, কিন্তু অনেকেই আছেন নতুন রাঁধুনি যারা একেবারেই নারকেলের পুলি পিঠা তৈরি করতে জানেন না। আজকের এই রেসিপি দেখে তারা খুব সহজেই কিন্তু নারকেলের পুলিগুলোকে তৈরি করে নিতে পারবেন। আমি খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আশা করছি আপনাদের সবার অনেক উপকারে আসবে। নারকেলের পুলি পিঠা তৈরি করার জন্য আমার এখানে একটা রুটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন এই রুটিটার মাঝখানে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা নারকেলের পুরটা। আর এভাবে আমি সাইডে একটু পানি লাগিয়ে নিচ্ছি, যাতে করে রুটিটা দুই পাশ থেকে ভালো করে লাগিয়ে নেওয়া যায়। এরপর আমি এটাকে একটু উল্টে মুড়িয়ে দিচ্ছি। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখুন আমি কিভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। খুব সহজেই যে কেউ আপনারা তৈরি করে নিতে পারবেন। এভাবে লাগিয়ে নেওয়ার পর আমি এখন এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে এভাবে ডিজাইন করে দিচ্ছি। যারা কিন্তু নারকেলের পুলিতে ডিজাইন করতে জানেন না, তারাও এইভাবে খুব সহজেই কাঁটা চামচ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আমার এখানে একটা নারকেলের পুলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে আরেকটা নারকেলের পুলি তৈরি করে দেখাচ্ছি। এই নারকেলের পুলিটা তৈরি করার জন্য আপনারা চাইলে রুটিটা বড় করে তৈরি করে নিতে পারেন। এরপর আপনারা এরকম একটা টিফিন বক্স দিয়ে এটাকে গোল করে ছোট করে কেটে নিতে পারেন। এতে করে আপনাদের রুটিগুলো সমান সাইজের হবে। এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এরকম কিন্তু বাচ্চা আমাদের সবার বাসাতেই থাকে। আমি এখন এভাবে ওইটাকে কেটে নিয়ে সেমভাবে আমি আবারও নারকেলের পুরটাকে দিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি পিঠাটিকে তৈরি করে নিচ্ছি। আমার এখানে আরেকটি নারকেলের পুলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে অন্য ডিজাইনের আরেকটি নারকেলের পুলি তৈরি করে দেখাচ্ছি। আমার এখানে এই নারকেলের পুলিটাও তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটাও দেখতে কতটা আকর্ষণীয় লাগছে। খুব সহজেই কিন্তু এভাবে আপনারা নারকেলের পুলিগুলোকে তৈরি করে নিতে পারেন।
আমার এখানে সবগুলো নারকেলের পুলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন নারকেলের পুলিগুলোকে ভেজে নিব। আর এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এখন নারকেলের পুলিগুলোকে ভেজে নিব। নারকেলের পুলিগুলোকে চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। ঠিক যেভাবে আমরা রুটি ভাজি সেমভাবে এগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলোর এক পাশ হয়ে আসলে আমি এখন অপর পাশটিকে উল্টিয়ে নিচ্ছি। সেমভাবে আপনারা এই নারকেলের পুলিগুলোকে তৈরি করে আপনারা কিন্তু এগুলোকে এভাবে না ভেজে কিন্তু তেলেও ভেজে নিতে পারেন, অথবা চাইলে আপনারা এগুলোকে দিয়ে ভাপা পুলিও তৈরি করে নিতে পারেন। আমার এখানে পিঠাগুলি হয়ে গিয়েছে। আমি এখন এগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। আর সেমভাবে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। পরিবেশন করে দিচ্ছি দারুণ মজার তেল ছাড়া নারকেলের পুলি পিঠা, যা খেতে অসম্ভব মজা। একবার হলো এই শীতে এই পিঠাটি ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিবেন, এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শিউলিস কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।